Assalamu alaikum. How are you, dear student? I'm fine. Welcome to my online class. Actually, welcome to our online class because this is a new initiative for CCA Public School and College Rangpur. I think you will enjoy our. So let me introduce first. Here I am, Jahidul Islam Rahat, teacher English at CCA Public School and College. So I think you know. Anyway, let's get into the topic. Today, I want to share some ideas on connector, helpful for class 9 and 10 student as well, and HSC student. So, connector. Do you know what connector is? Just guess from the picture. A man is holding a socket, another man is trying to put the plug. So they are just trying to join the plug into the socket. So connector does the same thing. They join the ideas. They join the paras, they join the clauses, they join the sentences. So in a definition, say connector or linker. Connector is called linker in other words. Connector or linker is a word that works as a conjunction to join two or more words, phrases, and clauses together. So, connector আসলে কি করে? Connector a word, phrase, দুইয়ের বেশি ওয়ার্ড বা দুইয়ের বেশি ফ্রেজ অথবা ক্লজকে কি করে একসাথে জয়েন করে, অর্থাৎ একটা আইডিয়ার সাথে আরেকটা আইডিয়া কানেক্ট করে। চলো তাহলে আমরা নেক্সট স্লাইডে চলে যাই। কানেক্টরকে আসলে আমাদের কেন প্রয়োজন? Why we need? In the picture you can see there are four people, four different ideas. But what they are doing? They are trying to connect their ideas into one. So need connectors because they join ideas and show how those ideas are related. কানেক্টরকে আমাদের কেন প্রয়োজন? কারণ তারা আইডিয়াকে জয়েন করে এবং কিভাবে সেই আইডিয়াটা অন্য আইডিয়ার সাথে রিলেটেড সেটাও এখানে হেল্প আস অর্গানাইজ আওয়ার আইডিয়াস। কানেক্টর কি করে আসলে আমাদের আইডিয়াকে অর্গানাইজ করে, অর্থাৎ সজ্জিত করে। তারপর একটা আইডিয়া কিভাবে আসবে সেটা বুঝাতে আমরা কানেক্টরে ইজ ইজিয়ার ফর দ্য রিডার টু ফলো, এবং আমাদের যারা পাঠক, যারা রিডার, তারা তখন কানেক্টরের কারণে তাদের প্যাসেজটা অনেক ইজিলি বোধগম্য হয়, ইজিলি তারা। So let's go to the next slide. We know that there are no traditional rules connectors, but we need to know some word linkers, some conjunctions which use as. সুতরাং কানেক্টর আসলে ট্র্যাডিশনাল কোনো রুল নাই, কিন্তু আমাদের কিছু ওয়ার্ড জানতে হবে, ওয়ার্ডগুলো কিভাবে বসে সেগুলো জানতে হবে। এই ওয়ার্ডগুলো বেসিক কনজাংশন হিসেবেই ব্যবহার হয়, কিছু কিছু অ্যাডভার্বও আসলে এখানে ব্যবহার করা হয় কানেক্টর হিসেবে। সেই ব্যবহারগুলোই দেখবো কিভাবে কানেক্টরগুলো। প্রথমে আমরা যে রুলটা শিখবো সেটা আসলে কোনো রুল না, আমি আবারও বলতেছি, ওয়ার্ড শিখবো, যেই ওয়ার্ডগুলো কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয় সেটা আমরা বলবো। কোনো তথ্যকে যখন আমরা আলাদা করে অ্যাড করতে চাই, ইনক্লুড করতে চাই, সংযোগ করতে চাই, আমরা যখন এই ওয়ার্ডগুলো দিয়ে আমরা, যেমন অ্যান্ড, অ্যাজ ওয়েল অ্যাজ, উইথ, এই ওয়ার্ডগুলো। যেমন একটা ছবি দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। ছবিতে আমরা দেখতে পাচ্ছি মাদার তেরেসা এবং প্রিন্স অ্যানা, তারা কিন্তু দুজন অনেক কাজ একসাথে। আমরা একটা উদাহরণ দেখি, মাদার তেরেসা অ্যালং উইথ প্রিন্স অ্যানা হ্যাজ ওয়ার্ক টুগেদার। তাহলে বলো তো এখানে কানেক্টর কোনটা? ইয়েস, ইউ গট ইট রাইট, অ্যালং উইথ। ইয়েস, অ্যালং উইথ ইজ দ্য কানেক্টর হিয়ার, বিকজ এখানে কি করা হয়েছে, মাদার তেরেসার সাথে প্রিন্সেস ডায়ানাকে জয়েন করা হয়েছে, ইনফরমেশনকে একসাথে করা হয়েছে অ্যালং উইথ দিয়ে। পরে
এই অ্যালং উইথটা হচ্ছে এখানে আর একটা ছবি দেখি এই দুজনের, এখানেও আমরা দেখতে পাচ্ছি এই দুজনকে। পরের উদাহরণে হ্যাঁ, সংযোগ বুঝাতে আমাদের আরো কিছু ওয়ার্ড বসে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ ওয়ার্ডগুলো স্ক্রিনে ভেসে উঠেছে। ইদার অর, নিদার নর, নট অনলি বাট অলসো, বোথ ডট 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 অ্যান্ড, ফাদার, ফাদারমোর, বিসাইডস, সেম ওয়ে, সিমিলারলি। Let's take some examples. Either he or his brother has done it. সে এটা করছে অথবা তার ভাই এটা করছে। আমরা খুব সহজেই এখানে কানেক্ট। পরের ছবিটা দেখতে পাচ্ছি একটা ফ্ল্যাটের ছবি, একটা ফ্ল্যাটের ছবি, বিউটিফুল সুইমিং পুল। Man has a flat. Side, he has a new car. So, what is the connector here? Side, because the man has a flat. This is the information. Extant information is he has a new car. Man has not only got a flat, but also got a car. So, the two ideas there is joined with side. দেখা যাচ্ছে যে মানুষটির একটা ফ্ল্যাট আছে। আমি এই তথ্যটা বলেই শান্ত থাকি, আমি আরো বলতে চেয়েছি তার একটা নতুন গাড়িও আছে। এই জন্য আমরা এখানে কানেক্টর হিসেবে ইউজ করলাম বিসাইড, মানে পাশাপাশি। আরেকটা উদাহরণ আমরা এখানে দেখতে পাই, ইনভাইটেড মি ইনক্লুডিং মাই ফ্যামিলি। আমাকে ইনভাইট করলো আমার ফ্যামিলি সহ, ইনক্লুডিং, ইনক্লুডিংটা এখানে কানেক্টর। তো লেটস গো টু দ্য নেক্সট স্লাইড। আমরা এই স্লাইডে দেখবো একসাথে যে অ্যাডিশনাল কানেক্টরগুলো ব্যবহার হয় সেই একটু দেখে নাও, খাতা কলম নিয়ে লিখেও নিতে পারো, বা ভিডিওটা এখানে পজ করে তোমরা এই ওয়ার্ডগুলো লিখে নিতে পারো তোমাদের সুবিধার জন্য। বাংলা অর্থ অ্যাডিশনালি হবে, ফার্দারমোর, ইন অ্যাডিশন, ওভার, সিমিলারলি, লাইকওয়াইজ, ইন দ্য সেম ওয়ে, সাইডস। এখন আগে আমরা একটা উদাহরণ দেখছি, নট অনলি বাট অলসো। এই ওয়ার্ডগুলো আসলে অ্যাডিশনের ক্ষেত্রে। আশা করি তোমরা এই ব্যাপারটা বুঝতে পেরেছ। সুতরাং অ্যাডিশনের ক্ষেত্রে যে ওয়ার্ডগুলো ব্যবহার করা হয় সেগুলো আমরা একটা গ্লাস দেখে নিলাম। Let's go to the next rule or next slide. বৈসাদৃশ্য বিপরীত অর্থ বোঝাতে আমরা যেই কানেক্টরগুলো ব্যবহার করি, অনেকগুলো কানেক্টর ব্যবহার করি। প্রথমে যে তিনটা ব্যবহার করি, বাট, এট, তিনটার অর্থই কিন্তু হবে তথাপি অথবা তা সত্ত্বেও। যেমন উদাহরণটা দেখো, হি ওয়াক ফার্স্ট, প্লেস, অথবা হি ওয়াক ফার্স্ট, স্টিল হি ফেইল্ড টু ক্যাচ দ্য ট্রেন। স্টিল হি ফেইল্ড টু ক্যাচ ট্রেন, খুব দ্রুত হেঁটেছিল, তা সত্ত্বেও ট্রেনটি ধরতে পারল না, অর্থাৎ ট্রেনটি সে মিস করল। সুতরাং স্টিলের মিনিংটা এখানে কি আসলো? তথাপি বা তা সত্ত্বেও আসলে বৈসাদৃশ্য, অর্থাৎ বিপরীত অর্থ দুটা থিম আমি বুঝাতে চাই। সে খুব দ্রুত হেঁটেছিল, তারপরও সে ট্রেনটি পারেনি। তো অল দো, ইভেন দো, এগুলো আমাদের কন্ট্রাস্ট, কানেক্টর অফ কন্ট্রাস্ট হিসেবে এগুলোকেও ব্যবহার করি। যেমন আই কল দ্য বয় ইভেন দো হি ডিডন্ট সি, আমি বালকটিকে ডাকলাম পারিনি। Despite, in spite of, nevertheless, nonetheless, never though, ওয়ার্ডগুলো একটু নতুন হতে পারে তোমাদের, সবগুলার মিনিংই তা সত্ত্বেও কত। Let's take an example. He did not study hard. Nonetheless, he did well in the exam. What does it mean? Did not study hard. সে খুব বেশি পড়াশোনা করেনি, তারপরও হ্যাঁ ওই করেছে। Was a lucky boy. আমরা এরপরে কি দেখতে পাচ্ছি? ইনস্টেড, rather, on the other hand, on the contrary, whereas, while, সবগুলোর অর্থ আসলে আমি এবং রাখার চেষ্টা করি। রানা ইজ লেজি, whereas সুমন ইজ অ্যাক্টিভ। রানা খুব লেজি, অলস,
কিন্তু এদিকে সুমন আবার অ্যাক্টিভ। সুতরাং এখানেও কিন্তু একটা বৈসাদৃশ্য, কন্ট্রাস্ট একটা থিম। হি ডাজ নট গো টু স্কুল ডেইলি, প্রতিদিন স্কুলে যায় না। ইনস্টিড, তার পরিবর্তে সে কি করে, হি গসিপ উইথ হিজ ফ্রেন্ড, সে তার ফ্রেন্ডের সাথে গল্প। হাউ স্ট্রেঞ্জ, তাই না? ইউ আর লেট, হাউএভার ইউ ক্যান জয়েন দ্য ক্লাস। দেরিতে আসছো, হাউএভার, যাই হোক, ক্লাসে জয়েন করো। এখানে তাহলে কানেক্টরটা কি? হাউএভার। ঠিক আগের বাক্যে যেরকম কানেক্টরটা ছিল। তো আমরা এক নজরে দেখে নিই কানেক্টরস অফ কন্ট্রাস্ট গুলো। আবারও এগুলো তুলে নিতে পারো। হাউএভার, নেভারদালেস, নানদালেস, দো, অলদো, ইভেন, স্পাইট অফ, ডিসপাইট, contrast to, other hand, whereas, while, contrary. চল, রুল 3। এখানে আমরা দেখব তুলনা বুঝাতে কোন কোন কানেক্টর ব্যবহার। তুলনা বুঝাতে যা ব্যবহার হয় সেগুলো, কানেক্টরগুলো ব্যবহার হয় দেন, clearly, likewise, such dot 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 as dot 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 as। যেমন take an example, I have never seen such a man like you. So the connector here is such. Next, he swam very fast. Similarly, I followed him. Similarly, ঠিক একইভাবে আমিও তাকে ফলো করলাম। He's taller than I. Very common example. He's taller than I. সে আমার চেয়ে লম্বা। Than is the connector. Yes, you got it right. Than. এরপরে আমরা যেটা দেখব কানেক্টরস অফ কজ অ্যান্ড ইফেক্ট। দেখে নিচ্ছি, আগের স্লাইডে চলে যাই। হ্যাঁ, দেখে নিচ্ছি। Therefore, consequently, as a result, thus, for this reason, because of, in order to, এগুলো আসলে আমরা কানেক্টরস অফ কজ অ্যান্ড ইফেক্ট ব্যবহার করি যখন কোনো কারণে এই ধরনের কানেক্টরগুলো আমরা ব্যবহার করব। ইফ ইউ টেক সাম এক্সাম্পল ইট উইল বি মোর ইজি। আমরা কিছুক্ষণ আগে কানেক্টর লিস্টটা তোমাদেরকে দেখি। সিন্স, নাও দ্যাট seems new word to you. Write the meaning just beside. Because, for, as, due to, into. Take some example. Owing to my illness, I could not play well. Owing to my illness, আমার অসুস্থতার জন্য I could not play, আমি ভালো খেলতে। এখানে আমরা কানেক্টর কি দেখতে পাচ্ছি? owing to দিয়ে আসলে আমরা দুটো এখানে অ্যাড করেছি। আমার অসুস্থতার কারণে এই জন্য আমি ভালো খেলতে পারিনি। owing to my illness, not well. এই উদাহরণটা দেখো। Ship could not start due to fog. Fog means কুয়াশা, mist, কুয়াশার কারণে কি হয়নি, জাহাজটি ছাড়তে। Not start due to fog. He got the reward for he was sincere. এখানে দেখো ফর দিয়ে কি করা হলো, আবার দুটো আইডিয়াকে একসাথে যোগ করা হলো এবং কিন্তু কারণ বোঝাচ্ছে। কেন কারণ বোঝাচ্ছে? হি গট দ্য রিওয়ার্ড, পুরস্কারটা পেলো। কেন পুরস্কার পেলো? ফর, কারণ, হি ওয়াজ সিনসিয়ার, কারণ। সুতরাং আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা কানেক্টরের ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। বড় ভিডিও হলে ইউ ফিল বোর্ড, আই থিঙ্ক। So let me stop here today. Stay home, stay safe. Thank you very much. Assalamu alaikum.